লিমিটেড বিটা 3-তে। এটা হচ্ছে বিটা 3 ম্যাচ। ম্যাচের সার্জার হোস্টেল। আমরা যাবো এখন হাউসের দিকে। ওটা হচ্ছে হাউসের পুকুর, বিশাল বড় পুকুর। সেখানে অনেকগুলো মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। যাই হোক, আমরা এসব কথা না বলি, আমরা যাই হাউসের দিকে যাই। হাউসটা দিয়ে আসি আপনার কত বড় হয় আর কি, কিছু ইনফরমেশন এড হয়ে যাবে। অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু জানার থাকবে। ফাইনালি এটাকে প্যাক্কার বিল বলা হয়। বাউন্ডারি তো দেখতেই পাচ্ছি আমরা। ওইটাও আফতাব ইসলামের সম্পত্তি। বিশাল বড় ফার্ম। এটা হচ্ছে হাউস নাম্বার 9 সম্ভবত, 8 অথবা 9, যে কোনো একটা হবে। আচ্ছা, যাই হোক, আমরা আগে সামনে যাই, তাহলেই বুঝতে পারবো যে আসলে কোন হাউস কত নাম্বার। কিছু কিছু ইনফরমেশন তো থাকবেই। আর এই যে ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলোতে আসলে মুরগি যখন ডিম পারবে তখন এগুলো এখানে মোরগ ঢুকানো হবে আর কি, ভিতরে নেওয়ার পরে। আমরা হাউস 1 নম্বর থেকে শুরু করব, পরে শেষ পর্যায়ে আসবো আর কি। আমরা এখন এর দিকে যাই, ঠিক আছে। স্যার দেখা যাচ্ছে একজন। এই যে জায়গাটা, এখানে আসলে গ্রামের বিভিন্ন যন্ত্রপাতি বা জিনিসপত্র, গাছের টায়ার বা যেইগুলোতে ফিড দেয় আর কি, এগুলো এখানে পরিষ্কার করা হয়। এটা হচ্ছে হাউস 1। এটা হচ্ছে হাউস নাম্বার 2। এটা আসলে অ্যাডজাস্ট করা 1 2, একটা মোবাইলের আন্ডারে থাকে। তারপর হচ্ছে হাউস 3, হাউস 4, হাউস 5, তারপর হচ্ছে হাউস 6, বিপরীত দিকে হাউস 7, আর হচ্ছে হাউস 8 9 ওই দিকে একসাথে। হ্যাঁ, বিশাল বড় এরিয়া। পিছনের দিকে এরিয়া আছে, আমরা সেদিকে যাবো। 1 নম্বর হাউসের সাথে আছে হচ্ছে সাধারণ গুদাম, যেখানে বিভিন্ন জিনিসপত্র রাখা হয়। এটা হচ্ছে সিকিউরিটি পোস্ট গার্ড। আর বিকেলবেলা এখানে খাবার দাবার করা হয়।
শেষে আমরা বাড়ি দেখতে পাচ্ছি, হাউস, সিকিউরিটি বয়, পোস্টকার্ড, সিকিউরিটি পোস্ট 5 নম্বর গার্ডে আছি আমরা এখন। তার পাশে সুন্দর একটি গ্রাম, খুবই অসাধারণ শীতের বেলা কুয়াশার মধ্যে। তো আমরা এখন আছি বিকালবেলা, সকালবেলা আরো অনেক সুন্দর লাগে জায়গাটি। সেই সাথে পিছনে পুকুরটা, ওইদিকে আবার সিকিউরিটি পোস্ট আছে, 6 নম্বর পোস্ট। আমরা আজকে এদিকে যাব না, আজকে যাব একটু বিপরীত দিকে, ওই দিকে যাব। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব, ওটা পিছনের দিকটা ঘুরে আসবো পোস্ট নাম্বার 4-এ।